হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। আমি জুয়েল মুস্তাফিজ বার্সাই ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আমাদের বার্সাই ফ্যাশন হাউস ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মিলে 5টি শাখা আছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজিজ সুপার মার্কেটের সবচেয়ে বড় স্পেস নিয়ে আমাদের বার্সাই ফ্যাশন হাউস শোরুম। এখানে আমাদের ইন করা আছে হাউজে হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, হিউজ আইটেম। তো আপনারা কেনাকাটা করলে পাচ্ছেন খুব স্বল্প মূল্যে আপনাদের পছন্দসই নির্দিষ্ট আইটেমটি। তাহলে কেনাকাটার জন্য চলে আসুন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আমরা এবার ফিরে আসছি সামার শার্ট কালেকশন নিয়ে। আমাদের শার্ট কালেকশন হাফ স্লিভ, ফুল স্লিভ দুই আইটেমই করা আছে। কোয়ালিটি বলতে আমাদের যেটা বোঝায় ফেব্রিক্স, কালার, কম্বাইন্ড ডিজাইন, সেলাই, স্টিচিং সব কিছু কোয়ালিটি মেনটেন করা, 100% কোয়ালিটি মেনটেন করা। এবং ফেব্রিক্সগুলো প্রত্যেকটা আপনার কটন কাপড়ের করা, যেটা ইন্ডিয়ান কটন জ্যাকেট প্রিন্টের গার্মেন্টস ফেব্রিক্সের করা। সাইজের ব্যাপারে আপনারা সাইজ পাচ্ছেন অ্যাভেলেবল ML XL, এক্সট্রা অর্ডিনারি কিছু সাইজ থাকে ডাবল XL, যেটা অ্যাভেলেবল প্রত্যেকটা আইটেমের উপরে করা হয়। একটু বিগ সাইজ যেটা, আর সাইজটা এরকম যে স্লিম ফিট, আপনার রেগুলার ফিট যেটা সাইজের ব্যাপারে ওটাই মেনটেন করা হয়। সাইজটা সাধারণত ML XL, ডাবল XL 4টে সাইজে শার্ট করা হয়। আর ডিজাইনের ব্যাপারে 100% কোয়ালিটি মেনটেন করা হয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনার দ্বারা প্রোডাক্টটা তৈরি করা হয়, কোয়ালিটি মেনটেন করা। ফেব্রিকটা ইন্ডিয়ান কিছু গার্মেন্টস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শাটন প্রিন্টের, যেটা আপনার ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। এর পাশে আপনি একটা দেখতে পাচ্ছেন যে জ্যাকেট প্রিন্ট, যেটা ইন্ডিয়ান কটন কাপড় জ্যাকেট প্রিন্টের। দেখতে পাচ্ছেন যে এটারও বিভিন্ন ভেরিয়েশন কালার আছে, প্রত্যেকটা কালার আলাদা ডিভাইডেড করা, এবং প্রত্যেকটা শার্টের আমাদের ডিফারেন্ট কালার আছে। আপনারা পাশে একটা দেখতে পাচ্ছেন ডিপ নেভি ব্লু, যেটা এটাও জ্যাকেট প্রিন্টের করা। এরপর আপনারা নিচে একটা শার্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা ডিজিটাল প্রিন্ট, যেটা ইন্ডিয়ান 100% কটন। আমাদের এই শার্টগুলো সাধারণত ক্যাজুয়াল শার্ট, বাট ফর্মাল হিসেবে আপনি অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। সিম্পল একটা পকেট দিয়ে এমব্রয়ডারি আমাদের লোগোটা দেওয়া আছে এমব্রয়ডারি। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আমরা সাধারণত 100% কোয়ালিটি মেনটেন করি, কালার কাপড় গ্যারান্টি করা। আপনার কালারে ওয়াশে কোনো প্রবলেম হলে 100% চেঞ্জ পাচ্ছেন। সারা দেশে আমরা পাইকারি করে থাকি। পাইকারি ক্ষেত্রে সাধারণত কোম্পানির সিস্টেম অনুযায়ী করা হয়। সারা বাংলাদেশে আমরা সাধারণত পাইকারি করে থাকি। কেনাকাটার জন্য চলে আসুন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আমাদের সাধারণত 50,000 আপ রিটেল কাস্টমার আছে যারা মেম্বারশিপধারী। আর আপনিও যদি হতে চান আমাদের মেম্বার, তাহলে চলে আসুন কেনাকাটার জন্য। আমাদের নির্দিষ্ট পণ্য নির্দিষ্ট অ্যামাউন্টে কেনাকাটা করলে আপনি পাচ্ছেন আমাদের মেম্বারশিপ কার্ড, এবং পরবর্তীতে আপনি কেনাকাটা করলেই পাচ্ছেন 20% অফার, যেটা সাধারণত আমাদের মেম্বারদের জন্য করা হয়েছে। আর আপনি এখানে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেটা ইউলো জ্যাকেট প্রিন্টের করা আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউলো টাইপের একটা জ্যাকেট প্রিন্টের। এটা সাধারণত ক্যাজুয়াল শার্ট, আপনি চাইলে ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। নর্মাল একটা পকেট দিয়ে ডিজাইনটা করা হয়, এবং খুব এক্সক্লুসিভ একটা ফেব্রিক, 100% কটন, কালার কাপড় গ্যারান্টি করা 100%। আপনি উপরে দেখতে পাচ্ছেন আরেকটা, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট, এটাও জ্যাকেট প্রিন্টের। এটা ফেব্রিকের উপরে প্রিন্ট করা, যেটা এটা ফেব্রিকের বুননটা না, জাস্ট প্রিন্ট করা, পিগমেন্ট প্রিন্ট, যেটা আপনার প্রিন্টের প্রবলেম হবে না, গ্যারান্টি করা আছে। আপনি স্ক্রিনে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেটা আছে যে ডিজিটাল প্রিন্ট ইন্ডিয়ান, এটাও 100% কোয়ালিটি মেনটেন করা, গ্যারান্টি করা আছে। আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন যে আপনি কেনাকাটা করলে প্রোডাক্টটাই ওয়াশেবল, চেঞ্জ 100% চেঞ্জ, কালার কাপড়। যদি ওয়াশের পরে কোনো প্রবলেম ফেস করতে হয়, সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাচ্ছেন। আমাদের শোরুমে প্রতিদিনই নিত্য নতুন আইটেম ইন হাউস হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আপনি জ্যাকেট প্রিন্টের একটা ডিপ নেভি ব্লু প্রিন্ট আউট করা, এবং শত ডিজাইন কন্টিনিউ আমাদের শোরুমে ইন হাউস হচ্ছে। সারা বাংলাদেশে আমরা হোলসেল করতেছি এবং রিটেল সেল হচ্ছে। আপনি নিচে একটা দেখতে পাচ্ছেন যে এটাও একটা প্রিন্টের শাটন ফেব্রিক্স দিয়ে করা গার্মেন্টস, ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট শেড, যেটা উপরে এটা জ্যাকেট প্রিন্ট, পার্টি শার্ট, অনেকে যেটা পার্টি শার্ট বলে, রেড কালারের ভিতরে ব্ল্যাক প্রিন্ট আউট করা। দেখতে পাচ্ছেন আরেকটা আইটেম, যেটা বাটিক প্রিন্ট। এগুলো সাধারণত ফুল স্লিভ আইটেম আমাদের।
আমাদের হিউজ কালেকশন, হাফ স্লিভ ডিজাইন, ফুল স্লিভ, ফর্মাল, ক্যাজুয়াল, ব্যান্ড কলার, হিউজ কালেকশন আছে। বাটিক প্রিন্টে, এটাও ইন্ডিয়ান ফেব্রিকের উপরে করা। আর আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে আপনি ওয়াশেবল চেঞ্জ মিনস এটাই যে আপনি ওয়াশ করার পরে যদি কালার কাপড় কোনো প্রবলেম ফেস করেন, যেমন কালার ফেড হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করি, 100% চেঞ্জ গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট বিক্রয় করে থাকি। রিটেল এবং হোলসেল সারা বাংলাদেশে আমরা করে থাকি। হোলসেলারের জন্য আপনি কোম্পানি সিস্টেম অনুযায়ী হোলসেল করা হয় সারা বাংলাদেশে। আর রিটেলদের জন্য সাধারণত আমরা ফিক্সড প্রাইস, আর আমাদের যারা মেম্বারশিপ তাদের জন্য আছে 20% অফার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে নেভি ব্লু যেটা স্ট্রাইপ করা ফর্মাল একটা শার্ট, খুব সুন্দর ইউনিক টাইপের একটা শার্ট। এটা ইন্ডিয়ান কটন। আমাদের হিউজ কালেকশন। ফর্মাল শার্টের ক্ষেত্রে আমাদের 4টা সাইজ মেনটেন করা হয়, যেটা অফিসিয়াল শার্ট অনেকে বলে, ML, XL, XXL। সাধারণত আমাদের M সাইজটা 15.5 থেকে শুরু, 15.5, 16, 16.5, 17 সাইজ পর্যন্ত আমরা করে থাকি। একদম এগুলো স্লিম ফিটের ভিতরে, সাইজটা অ্যাভেলেবল এবং কোয়ালিটি মেনটেন করা ফর্মাল শার্ট বিভিন্ন টাইপের। প্রতিদিন হিউজ প্রোডাক্ট, হিউজ ডিজাইন, কালার আমাদের ইন হাউস হচ্ছে। আপনারা কেনাকাটা করলে চলে আসুন আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা, বার্সাই ফ্যাশন হাউস। আপনি আরেকটা আইটেম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা পিঙ্ক শেডের ভিতরে, যেটা বেবি পিঙ্ক বলা হয়। এটা ফর্মাল শার্টের ভিতরে চেক টাইপের ভিতরে খুব সুন্দর একটা আইটেম ফর্মাল শার্ট, যেটা এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, 100% কটন। এখানে অফ হোয়াইটের স্টেপ একটা শার্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাও কটন কাপড়ের উপরে ফর্মাল শার্ট, যেটা অফিসিয়াল। আর শেপটা চাইনিজ শেপ। আপনার কোয়ালিটি, ডিজাইন, সেলাই, স্টিচিং, অল এভরিথিং 100% কোয়ালিটি মেনটেন। ফর্মাল শার্ট বিভিন্ন ভেরিয়েশনে করা আছে, স্টাইপ চেক। আপনারা এই স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন হালকা পার্পল টাইপের, যেটা এক কালার বেসিক শার্টটা ফর্মাল, বিভিন্ন টাইপ। এখানে হিউজ কালার, হিউজ ডিজাইন। এটা দেখতে পাচ্ছেন ডিপ নেভি ব্লু ভিতরে একটা আইটেম, যেগুলো এক কালার শার্ট। সাধারণত এই টাইপের শার্টের ভিতরে আমাদের ব্যান্ড কলার শার্টও করা হয়। এটাও পিঙ্ক টাইপের, হালকা অফ হোয়াইট পিঙ্ক, যেটা প্রত্যেকটা শার্ট আমাদের 100% ফেব্রিক কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টস, ইভেন আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সে করা। হিউজ কালার, হিউজ ফর্মাল এক কালার শার্টে হিউজ কালার। এটা অফ হোয়াইটের গ্যালারি, হোয়াইট গ্যালারি। আপনারা ফর্মাল শার্টের ভিতরে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এক কালার শার্টের ভিতরে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, যেটা আপনার কলার নেক টাইপের, আর প্লেট যে বক্স প্লেটের উপরে। এটাও একটা ফর্মাল আইটেম আমাদের। এটা ফর্মাল শার্টের ভিতরে করা এক কালার, যেটা পাশে একটা দেখতে পাচ্ছেন যে স্ট্রাইপের ভিতরে ব্লু শেড আর হোয়াইট শেডের স্ট্রাইপ, যেটা এটা আমাদের আরেকটা ফর্মাল শার্ট, যেটা অনেকে ক্যাজুয়াল হিসেবে ইউজ করতে পারে, ব্যান্ড কলার, যেটা এটারও বিভিন্ন ভেরিয়েশন আছে কালারের। এবং পাশে আরেকটা দেখতে পাচ্ছেন যে নেভি ব্লু, হিউজ কালার আমাদের কম্বাইন করা থাকে সাধারণত। এটা ব্যান্ড কলার আইটেম আর কি। আমাদের নিত্য নতুন আমাদের শার্টে আরেকটা ভেরিয়েশন আছে, যেহেতু সামার কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে হাফ স্লিভের ভিতরে শর্ট শার্ট, যেটা এটা হাফ কন্ট্রাস্ট দিয়ে এমব্রয়ডারি, খুব সুন্দর ইউনিক টাইপের একটা ডিজাইন। ডিজাইনগুলো সাধারণত আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা, নিজস্ব ফেব্রিক, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা হয়। এটা দেখতে হাফ কন্ট্রাস্টের ভিতরে একটা প্লাকেটে দিয়ে পকেটে ডিজাইন চেকের ভিতরে, যেটা বন পকেট বলা হয়, অনেকে বন পকেট বলে। এটারও বিভিন্ন কালার আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েশন আছে, কালার ভেরিয়েশন আছে, বিভিন্ন টাইপের কালার আছে। পাশেই দেখতে পাচ্ছেন বন পকেট, যে সেম হাফ কন্ট্রাস্টের ভিতরে একটা চেক শার্টের ভিতরে ডিজাইন করা। এটা আরেকটা ডিজাইন করা, যেটা এমব্রয়ডারি ডিজাইন আপনার চেস্টে। এটারও বিভিন্ন কালার আছে। এটার ভিতরে ক্যাজুয়াল শর্ট, যেটা সামার কালেকশনের জন্য আমাদের লাস্ট আপডেট ফেব্রিক দিয়ে করা, লাস্ট আপডেট প্রোডাক্ট। আর সামার কালেকশন, যেহেতু সামার চলে আসে, গরমের সময় চলে আসে, সেজন্য সেই চিন্তা থেকে আমাদের এই আইটেমটা করা ফর্মাল শার্টের ভিতরে একদম বেসিক, যেটা আপনার ক্যাজুয়াল এবং ফর্মাল দুইভাবে ইউজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন শাটন ফেব্রিক্সের ভিতরে গার্মেন্টস, যেটা ইন্ডিয়ান কটন।
প্রত্যেকটাই আমাদের ডিফারেন্ট কালার থাকে সাধারণত, এবং সাইজগুলো অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং রিটেল সেল করে থাকি। পাইকারিদের জন্য কোম্পানির এক্সট্রা অর্ডিনারি কোম্পানির সিস্টেম অনুযায়ী হোলসেল করা হয় সারা বাংলাদেশে, আর রিটেলদের জন্য সাধারণত আমরা ফিক্সড প্রাইসে সেল করে থাকি। আমাদের মেম্বারশিপ যারা হতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, বাদশাহী ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কটনের ভিতরে শাটন ফেব্রিক্স, একটা যেটা প্রিন্ট, ফুল বডিতে প্রিন্ট করা ফেব্রিক্স, ইনসাইড প্রিন্ট, যেটা সাধারণত সুতো বুনন করা থাকে প্রিন্টটা। সাইজগুলো সাধারণত ML, XL, XXL। যেহেতু বিগ সাইজ যারা একটু ফেট হেলদি হয় তাদের কথা চিন্তা করে আমাদের 17 সাইজটা করা আছে, এবং এভারেজ সবাই মোটামুটি স্লিম ফিট হিসেবে ইউজ করতে পারে শার্টগুলো। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এগুলো হাফ স্লিভের ভিতরে, যেহেতু সামার কালেকশন, সামার চলে আসছে গরমের সময়, সেই চিন্তা থেকে আমাদের আইটেমটা করা। হাফ স্লিভের ভিতরে ফর্মাল শার্ট, যেটা সাধারণত সাইজগুলো 4টা হয়ে থাকে, ML, XL, XXL। M সাইজটা সাধারণত আমাদের নেকের সাইজটা থাকে 15.5 থেকে শুরু, 15.5, 16, 16.5, 17 পর্যন্ত আমাদের সাইজ হয়ে থাকে। প্রত্যেকটা 100% কোয়ালিটি মেনটেন করা এবং কটন, শাটন ফেব্রিক্সের গার্মেন্টস, ইন্ডিয়ান। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।